আপনি কি চান যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল দোয়াকে কবুল করে নিক? তাহলে আপনাকে করা উচিত একটি ছোট্ট আমল, আর যা আপনাদেরকে এখনই জানানো হবে। যদি আপনি এই আমলটি করেন তাহলে ইনশাআল্লাহ মাত্র 21 বার পড়লেই প্রথমবারেই আপনার সকল দোয়া কবুল করা হবে। আপনি যে কোনো নামাজের পরে, যে কোনো ওয়াক্তের নামাজের পরে আপনি যখন সালাম ফেরাবেন, সালাম ফেরানোর পর আপনি 3 বার দরুদে পাককে পড়ে নেবেন। 3 বার দরুদ শরীফ পড়ার পরে আপনি সাজদায় মাথা রাখবেন। সাজদারত অবস্থায় 21 বার ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন পড়বেন। এটি শুধুমাত্র একটি সাজদার ওয়াজিফা। এই আমলের পর আল্লাহ রাব্বুল আলামিন আরশের ফেরেশতাদেরকে পাঠিয়ে দেন, যারা আপনার সকল ধরনের চিন্তা আর সমস্যাগুলোকে দূর করে